এটা হচ্ছে আমার মিষ্টি এবং মিঠুর শেষ ভিডিও। এরপর আর কোনো দিন হচ্ছে আমি মিষ্টি আর মিঠুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এটাই ছিল তাদের নেওয়া শেষ ভিডিও। মাঝখানে আমি এত বেশি ব্যস্ত হয়ে গেছিলাম যে পাখিগুলোর আপডেট দিতে পারিনি। আর আজকে আমার সাথে যেটা ঘটে গেছে সেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমার এরকম মনে হচ্ছে যে মায়ের বুক থেকে যেমন সন্তান খালি হয়ে যায়, ওইরকম একটা সিচুয়েশন আমার মধ্যে সৃষ্টি হয়েছে। কালকে রাতে আমি 10টা 11টা হবে এরকম দিকে পাখিগুলোকে ঢেকে রেখে এসেছি। সবসময় আমি রাত